দেখাবো একটি মজাদার চিকেন কারি। এবং এই চিকেন কারিটি করার জন্য আমাকে যা নিতে হয়েছে তাহলে এখানে আমি 1 কেজি পরিমাপের একটি মুরগি নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছু পেঁয়াজ, একটি বড় পেঁয়াজ যেটাকে আমি ফালি করে নিয়েছি এরকম করে। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এখানে নিয়েছি আমি কিছু চিজ, এখানে নিয়েছি আমি আদা রসুনের গুঁড়া একসাথে আমি রেখেছি এখানে। আর এখানে নিয়েছি লবণ, এখানে তেজপাতার গুঁড়া, আর এখানে নিয়েছি আমি একটা আস্ত টমেটো যেটাকে আমি এরকম করে ছোট ছোট টুকরো করে রেখেছি। আর এখানে আমি নিয়েছি তেল, যেটা আমাকে এই খাবারটি রান্না করার জন্য দরকার হবে। এই খাবারটি রান্না করার শুরুতে আমাকে যা করতে হবে তা হলো এই মুরগির মাংসগুলোকে একটু ভেজে নিতে হবে। তার জন্য আমি এখানে হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে তেলও দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি মাংসগুলো ভাজা শুরু করি। তেল মনে হচ্ছে গরম হয়ে গিয়েছে, এখন এই মাংসগুলোকে একটা একটা করে না, সব মাংসই আমাকে ভাজতে হবে একসাথে। এখন অনেকখানি ভাজা হয়ে গিয়েছে মুরগিটা, এখন এটার ভিতরে একটু লবণ দেবো। লবণ দিয়ে আমি আবারও ভাজা শুরু করব। আর মনে হচ্ছে মুরগিটা অনেক ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটি পাত্রে তুলে রাখবো, তারপর আমি একটা গ্রেভি তৈরি করবো। এখন গ্রেভি তৈরির জন্য আমার যা দরকার হবে, ওই পাত্রে আমি কিছু তেল নিয়েছি, তার মধ্যে আমি কিছু পেঁয়াজ একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এখন এর ভিতরে আমি আদা রসুনের যে গুঁড়ার মিশ্রণটা এটা আমি দিয়ে দিয়েছি, তেজপাতার গুঁড়াটাও আমি দিয়ে দিচ্ছি, এবং তার মধ্যে আমি কাঁচা মরিচগুলোও দিয়ে দেবো। দিয়ে নেড়ে ছেড়ে এর ভিতরে ভেজে রাখা যে ওগুলোকে আমি এর ভিতরে দিয়ে দেবো। মুরগি ভাজাগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আমি এর ভিতরে কিছু পানি দিয়ে দেব, সিদ্ধ হওয়ার জন্য যেরকম দরকার সেরকম পরিমাণে। আর আমি কিছু লবণ দেবো এর ভিতর। তারপর পানিটা যখন ফুটে উঠবে তখন এর ভিতরে আমি চিজগুলো, বাকি পেঁয়াজ আর টমেটোগুলো আমি দিয়ে দেবো এর ভিতর। এটা পানিতে বলক উঠে গিয়েছে, এখন এর ভিতরে আমি চিজগুলো দিয়ে দেবো। দর্শক মণ্ডলী, আপনারা মনে রাখবেন এখানে যখন চিজ দিবেন এটার ভিতরে, তবে আপনারা সব ধরনের চিজই দিতে পারেন। যে চিজগুলো সহজে গলে যায় সাধারণত সেই চিজগুলো দেওয়ারই চেষ্টা করবেন। অন্য বিশেষ কিছু চিজ আছে যেগুলো গলে যায় না, সেগুলোকে না দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এর ভিতরে বাকি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই যে চিকেন চিজ কারি, এইটা বিভিন্ন বয়সের লোকদের কাছে ভীষণ একটা পছন্দের খাবার এটা। আর বাচ্চাদের কাছে তো এই খাবারের সাথে অন্য কোনো খাবারের কোনো তুলনাই হয় না। এই যে দেখুন দর্শক মণ্ডলী, আমার চমৎকার মজাদার চিকেন চিজ কারি তৈরি হয়ে গেল। এই খাবারটি তৈরি করে খাবার পরে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। এর উপরে আমি আরও নতুন নতুন মজার খাবার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।